ভূমিকম্পের আগাম খবর মানুষ জানতে পারে না, আর এই কারণে এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ হয় বেশি। অপরিকল্পিত নগরায়নের কারণেও এই ক্ষয়ক্ষতির মাত্রা বেড়ে যায়। বাংলাদেশ সহ পুরো বিশ্বে ইদানিং ভূমিকম্পের ঘটনা বারবার ঘটছে। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ান মাত্রার বিচারে বিশ্বের শীর্ষ 10 ভূমিকম্পের একটি তালিকা প্রকাশ করেছে। নাম্বার 1-এ রয়েছে চিলি। 22 মে 1960, মাত্রা 9.5। এটাকে এখন পর্যন্ত বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মাত্রার ভূমিকম্প। রিক্টার স্কেলে 9.5 মাত্রার এই ভূমিকম্পে চিলিতে মারা গিয়েছিল 4,485 মানুষ, আহত হয়েছিল 20 লাখেরও বেশি। 1960 সালে চিলির দক্ষিণাঞ্চলে এই শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছিল। এই ভূমিকম্পের ফলে সাগরে সুনামির সৃষ্টি হয়। সুনামিতে সৃষ্ট ঢেউয়ের কবলে পড়ে ফিলিপাইন ও জাপানে মারা গিয়েছিল আরও 170 জন। নাম্বার 2-এ রয়েছে প্রিন্স উইলিয়াম সাউন্ড, আলাস্কা। 24 মার্চ 1964, মাত্রা 9.2। এই ভূমিকম্পের ফলে আলাস্কায় ভয়ঙ্কর ভূমিধসের সৃষ্টি হয়েছিল। এতে সাগরে সুনামিরও সৃষ্টি হয়। মৃতের সংখ্যা ছিল 128 জন, আর ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল 31 কোটি 10 লাখ মার্কিন ডলার। নাম্বার 3, উত্তর সুমাত্রার পশ্চিম উপকূল। 26 ডিসেম্বর 2004, মাত্রা 9.1। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী সুনামি বলা হয় 2004 সালে। একটি 9.1 মাত্রার ভূমিকম্পের পর এশিয়া ও পূর্ব আফ্রিকায় 14টি দেশে অনুভূত হয়েছিল এই ভূমিকম্প ও সুনামি। এই সুনামিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইন্দোনেশিয়া। 1,70,000 মানুষ এতে প্রাণ হারায়। অনেক মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। মৃতের সংখ্যা নিরূপণ করতে কয়েক মাস সময় লেগে যায়। নাম্বার 4-এ রয়েছে কামচাটকা। 4 নভেম্বর 1952, মাত্রা 9। রাশিয়া আঘাত এনেছিল শক্তিশালী এই ভূমিকম্প। এর ফলে প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হয়েছিল সুনামি। 3000 মাইল জুড়ে অনুভূত হয়েছিল এই ভূমিকম্পন, যা রাশিয়ার দূরপ্রাচ্যে ও হাওয়াই দ্বীপপুঞ্জে অনুভূত হয়েছিল। পেরু ও চিলিতে আঘাত এনেছিল এই ভূমিকম্প। এবং সর্বশেষ রয়েছে আরিকা, পেরু। 13 আগস্ট 1868, মাত্রা 9। প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এই ভূমিকম্পন হাওয়াই দ্বীপপুঞ্জ পর্যন্ত অনুভূত হয়েছিল। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ আমেরিকার আরেকুইপা শহর। সেখানে মারা যায় 25,000 মানুষ। প্রথম আঘাত হানার 4 ঘন্টা পর ভূমিকম্পটির আফটার শক আঘাত হানে সমুদ্রে। এতে 16 মিটার উঁচু ঢেউ আছড়ে পড়েছিল সৈকতে। তো প্রিয় বন্ধুরা, আপডেট খবর পেতে সমগ্র টিভির সাথেই থাকুন।